আসসালামু আলাইকুম। এইমাত্র আমার কাছে একটি গিফট এসে পৌঁছালো ডিএচএল থেকে। অ্যাকচুয়ালি ওয়ান অফ মাই রিলেটিভ এই গিফটটি আমাকে পাঠিয়েছে দুবাই থেকে। সো এখন আমি ল্যাপটপটি আনবক্সিং করব। তো শুরুতেই আপনাদেরকে ল্যাপটপটির আমি মডেল নাম্বারটি বলে দিচ্ছি। এটি হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের ল্যাপটপ। এটির মডেল হচ্ছে এইচপি এলিটবুক 830G6। দেখতেই পাচ্ছেন ল্যাপটপটি খুবই প্রিমিয়াম দেখতে। এটি ফুল মেটাল বডি। ল্যাপটপটি মেটাল বডির হলেও ল্যাপটপটি কিন্তু খুবই লাইট ওয়েট। এই ল্যাপটপটির ওয়েট হচ্ছে মাত্র 1300 গ্রাম। সো আপনারা যারা রেগুলার অফিসে ল্যাপটপ ক্যারি করেন তারা খুব ইজিলি এটি অফিসে ক্যারি করতে পারবেন। এখন আমরা ল্যাপটপটির কনফিগারেশন আপনাদের দেখানোর চেষ্টা করব। শুরুতে এটির মডেল নাম্বার বলে দিই। এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের ল্যাপটপ। এটির মডেল হচ্ছে 830G6। এটা ইন্টেল কোর i5 8 জেনারেশন ল্যাপটপ। এটা র্যাম হচ্ছে 16GB DDR4 এবং রোম হচ্ছে 512 SSD। এটা ডিসপ্লে হচ্ছে 13.3 ইঞ্চি। তো দেখতেই পাচ্ছেন ল্যাপটপটি দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম, এবং বলে রাখি এটা কিন্তু ফুল টাচ। ল্যাপটপটির একটা বিশেষ দিক হচ্ছে এটি কিন্তু আপনি চাইলে 360 ডিগ্রি পর্যন্ত রোটেশন করে ইউজ করতে পারবেন অ্যাজ লাইক এ ট্যাব। যেমনটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে ল্যাপটপটি ট্যাব হিসেবেও ইউজ করতে পারবেন। সো গাইস, এই ল্যাপটপ সম্বন্ধে আমি আপনাদের আরও বিস্তারিত রিভিউ দিব 3 মান্থ ইউজ করার পরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।